যাচ্ছি। আমার বাবা 50 টাকা দিয়ে গেছে, ভালো দেখে নাচতে বলেছে আর ভালো করে গান করতে বলেছে। কি ভালো গান আর ভালো নাচ জানি না। পঞ্চাশ টাকা দিয়ে বিদায় করে যে 50 টাকার মধ্যে আশীর্বাদ করে সোজা চলে যাব, আগামীকাল চলে যাব পুরো জীবন তোলা, যেখানে জীবন ঠিকরে বার হয়ে যায় আর কি। জীবন তোলা জীবন ফেলা বাবা, সেই জীবন তোলায় চলে যাব, জীবন তুলে বার করে নিয়ে চলে আসবো সোজা ক্যানিং বাজারে, ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসবো হেড়মার বাজারে, ওখানে 3-4 দিন মতো এরকম যুদ্ধ করব, তারপরে চলে যাব নদীর ওপারে। অসুবিধা কিচ্ছু নেই, যেমন 50 টাকা দিয়েছে তেমন আশীর্বাদটা হবে, যেরকম ছেলে দিয়েছি যেমন বিদায় আদায় করেছি তেমন আশীর্বাদ করে যাব। বেঁচে থাক সুখে থাক, আমার মাথায় যত চুল তত তোর পরমাই হোক, ভালো স্কুলে লেখাপড়া করবি, উচ্চ ধরনের চাকরি করবি আর সুন্দরী বউ ঘরে নিয়ে আসবি, আজ বাদে কাল আলাদা হয়ে যাবি, বা আমার ভাত দিবি না। কি ভালো হলো না? কেন একদম ভালো হলো না? লকডাউন আমরা কি করে খাবো? টেনে উঠলে গরুর মতো মুখে জ্বালতি দিতে হচ্ছে, সেখানে গেলে দম বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য ট্রেনে বাস গাড়ি দিয়ে বন্ধ করে দিয়েছি সব। হ্যাঁ দেবো তো, সেকাল আছে আমাদের কাছে, অসুবিধা কিছু নেই। ও মা আর মাত্র 50 টাকা দিয়ে তোর কাছে চাই নিচ্ছি রে মা, চাল পোড়া নিবি না, জল পোড়া নিবি না, জালের কাঠি পোড়া নিবি, কি নিবি সব রকম আছে আমাদের কাছে। ওই তো সন্তুষ্ট হয়ে যাওয়া বাদ দেবে না। ও মা তো তোর ব্যবস্থা করবো রে কাল সকালবেলা, তুমি খাচ্ছ আর শুচ্ছ খুব রস হচ্ছে তোমার, দাঁড়াও বেঁচে থাক সুখে থাক, আমার মাথায় যত চুল তত তোর পরময় হোক, ভালো স্কুলে লেখাপড়া করবি, উচ্চ ধরনের চাকরি করবি, সুন্দরভাবে ঘরে নিয়ে আসবে, বা আমাকে নিয়ে কুলিয়ে খাবি, যা 50 টাকার মতো আশীর্বাদ করেছি, বেশ করিনি, আর 1 টাকার মতো ছিল সেটা দিইনি, ওটা পরে দেবো। হ্যাঁ কালকে তো আসমা দিয়ে চলে যাবো। উমা সবাই ফাঁকা হয়ে গেল। হ্যাঁ মাদো, আমার সঙ্গে যে তিনজন এলো তারা গেল কোথায়? আমি যাই তো বলে যাচ্ছি, আমি তোমার সঙ্গে। হ্যাঁ আমি জানি তো, যা হবে সব বুড়ির ওপর থেকে হয়ে যায়, ঝড় ঝাপটা যা হবে কেন, এই তো আমফান এলো আয়লা এলো, কিছু মনে করিনি তো আমি, আমি রাস্তার মাঝে চুপ করে তোমার জন্য দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ দাঁড়া, তোমার হবে, চলে যাই গো, আজ ভালো থেকো সুখে থেকো সবে। আসবো আবার দেখাবে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই, টাটা বাই বাই, ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, ভালো থেকো সুখে থেকো সবে, বাড়ি দেখা হবে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই, টাটা বাই বাই, আমার বয়ে যাওয়া দিনগুলি রয়ে যাই বলে,
নাচের গান হবে না বাউল গান হবে? বাউল গান সেটাই ভালো জিনিস, তাই না? এটা হিজড়ের আসর হলেও, কারণ এখানে ধর্মমূলক জায়গা, তাই না? তো আমরা তো সবাই হিন্দু মানুষ, তাই না? আর যে মায়ের গুণগান গাইতে এসেছি, মায়ের গুণগানের উদ্দেশ্য আমরা এই হিজড়ে আসর, কারণ এটাই একটু রস না দিলে সবাই শুনতে পারে না। তাই বলছি রসের জায়গায় অল্প রস দাও, আবার সেই মায়ের জায়গায় ফিরে যাও, ভালো লাগবে। তো চলো সবাই মিলে, আচ্ছা আমরা মানব জন্ম নিয়েছি, এই মানব জন্ম দুর্লভ জন্ম, তো আসলে সবাই মিলে যে ভক্তিমূলক গান, যে বাউল, সে ভক্তিমূলক জায়গায় আমরা পৌঁছে যাই, কেমন? তো চলো সবাই মিলে, আমার এই হরি নামে যাবে সেদিন সাথে গো, ওই আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, খোল কর তালে মুখে হরি বলে, খোল কর তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, কি তাই না? আমরা যখন শ্মশান ঘাটে যাই সবাই মিলে আমরা মেতে থাকি, কিন্তু যে যায় সেই বোঝে, সে গোবিন্দ সঙ্গে কই বাদ দিচ্ছে যে আমি কেমন ভাবে ভব নদী পার হব, ভব কান্ডারে কিভাবে পার হয়ে যাব। তাই বলছি সবাই মিলে তুই ভব তুলে একবার জয় জয় গৌর প্রমাণ দে একবার, আমার এই হরি নাম, আমার এই হরি নাম যাবে যদি সাথে গো, হেলে দুলে যাব শ্মশানে ঘাটে, হেলে দুলে যাব শ্মশানে ঘাটে, খোল কর তালে মুখে হরি বলে, খোল কর তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আমার এই হরি নাম, আমার এই হরি নামে যাবে যেদিন সাথে গো, হেলে দুলে যাব শ্মশানে ঘাটে, হেলে দুলে যাব শ্মশানে ঘাটে, হরি বল। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমার এই ফুল্লি বেড়ে
স্মরণ করেছি বাবা চন্দ্রধর সন্ত ডিঙ্গা ডিবিকার কালিদ হমাজি বেজননী তবে যাও সময় দাও তোমার আচরণের ধরে করো মোরে আশীর্বাদ এই মুহূর্তে চলে যাব ওই চন্দ্রধরের সন্ত ডিঙ্গা ডিবি করব ওই কালিদ হমাজি এইবার তোমরা ডিঙ্গা ছেড়ে দাও আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে কাঁপে ও তুমি কান্নারি হইয়া আমার নায়ে তুমি কান্নারি হও আমার নায়ে মিনতি তো মার করি ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তোরি আমার ভরে গঙ্গে জড়ি উঠেছে তাই কাঁপে তোরে ভরে গঙ্গে জড়ি উঠেছে তাই কাঁপে তোরে তারা রাজ তারা গায়ে চড়ে দখলে পারে হেয়ো ও গো গো
ভরা গাঙ্গে ঝড় উঠে চে তাই শান্ত হও তোমরা হনুমান, আমি জানতে চাই আমার অপরাধ কি? অপরাধ তুমি যদি আমার মাকে দেবী বলে করো শিকা, সপ্ত ডিঙ্গা সোনার মধ্যে কর ফিরিয়ে দেবো আপনালয়। জানতে চাই তোমার মা কে? আমার মাকে তুমি চেনো না হনুমান? আমি যদি জানতাম তোমার মাকে, তাহলে কি তোমায় জিজ্ঞাসা করতাম তোমার মাকে? আমার মা দেবী মনসা। মনের অপরা হলে বাঘ ওই দেবী মনসার নাম যদি একবার উচ্চার লাতি মেরে ফেলে দেবো ওই সাগরের জলে। এতই বড় শ্রদ্ধা তোমার, তুমি আমার মাকে করছো নিন্দা, তাহলে শোন চন্দ্র ধর, এক এক করে তোর চরিত্র আমি ডুবি করব এই কালী দহ মাঝে। মনের মুখ পড়া হলো বাদ হলো ভালো করে লক্ষ্য করে রাখ, কেমন ভাবে সবচেয়ে ডিঙ্গা সোনার মধু বয় নিয়ে যাই ওই নদীর কি। জয় শিব, জয় মা মনসা, জয় শিব, জয় মা মনসা, জয় মা মনসা,
চন্দ্র ধ্বজ তো আকাশ সমুদ্রে ডুবে মারা যায় তাহলে কি আমায় পূজা দিবি না না আমি যদি পদ্মের ভেলা করে ভাসি দিই চাঁদ ঘৃণা করে থুতু ফেলে দিবি চাঁদ কিনারায় আসবি না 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 আমি এই মুহূর্তে কলার ভেলা করে চাঁদের সম্মুখে ভাসিয়ে দিই ওরে যাও রে কলার ভেলা আমি আর সাদর দিতে পারছি না দয়া ভাই তুমি আমায় তুমি আমার পথ বলে দাও চন্দ্র ওকে কে নদীর মাঝখানে আমার নাম ধরে ডাকে চন্দ্রধার বলে চন্দ্রধর তপ সম্মুখে ভাসিছে কলার ভেলা প্রভু শঙ্কর কে মাই দেব মানে বলে দিল ওরে ওরে চন্দ্রধার তব সন্মুখে দেখা যায় কলার ভেলা ওই কলার ভেলা বলে তুমি কিনারা আমি তার সাদর দিতে পারছি না আমি তো কিছু দেখতে পাচ্ছি না কেন সর্বকে দেখা যায় কলার ভেলা ওরে কলার ভেলা এসো আমি তোমার ধরে কিনারায় উঠবো ভেলা আমি তোমার ধরে কিনারায় উঠবো পরিধান করে নগর নগর ভিক্ষা করে খাও পুত্র নগর নগর ভিক্ষা করে ঠিকই বলেছি আমি ঠিকই শুনিয়াছি আমি কিন্তু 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 আমায় তো বাঁচতে হবে দয়া আমায় তো বাঁচতে হবে এছাড়া আমায় কোনো উপায় নেই তোমায় কথা মতো ও
একদিন ছিলাম আমি রাজা, এখন আমি ভিখারি। এই তো যে মরার ছড়া বস্ত্র পরে নিয়েছে, এই বস্ত্র পরে নগরে নগরে ভিক্ষা করে খাবো দয়া মাই, নগরে নগরে ভিক্ষা করে খাবো। ভিক্ষা দাও গো নাগর বাসে, ভিক্ষা দাও গো নাগর বাসে, ভিক্ষা দাও গো নাগর বাসে, ভিক্ষা দাও গো নাগর বাসে। রাজার ছেলে ওই মাগো, ভিক্ষা করি মাগো দারে দারে, তোমরাই আমার মায়ার মাসিমা, ভিক্ষা দাও গো নাগর বাসে। আর পারি না মাগো পদ তোলিতে, ভিক্ষা দাও গো নাগর বাসে, তোমরাই আমার মায়ার মাসি গো, ভিক্ষা দাও গো নাগর বাসে। আর পারি না মাগো পদ তোলিতে মা, ভিক্ষা দাও গো নাগর বাসে। আসি গো ভিক্ষা দাও গো নাগর বাসে, তোমরাই আমার মায়ার মাসিমা, ভিক্ষা দাও গো নাগর বাসে, ভিক্ষা দাও গো নাগর বাসে, ভিক্ষা দাও গো নাগর বাসে। আমি নগরবাসী তার ভিক্ষা করে নি, অনেক ভিক্ষা আমার হয়ে গেছিল, না না এই ভিক্ষা আমি, এই ভিক্ষা আমি ভক্ষণ করিব। আমি সর্বভারতী স্নান করে এসে আমার আর তো দেব তাকে শিবসঙ্গ ভক্তির অঞ্চলে দিয়ে, তারপর আমার ভিক্ষা আমি ভক্ষণ করবো। দয়া ভাই ওকে, দয়া ভাই আজ তুমি ছাড়ো আমায় কেউ নেই দয়া ভাই, তাই এই ভিক্ষা আমি তোমার কাছে রেখে সর্বভার স্নান করতে যাচ্ছি। দয়া ভাই এই ভিক্ষা না, এই ভিক্ষা তুমি দেখো দয়া ভাই, তুমি এই ভিক্ষা দেখো। তাই তো চন্দ্রধ্বজ ভিক্ষা করে খেয়ে দেশে ফিরে যায়,
দেবী নামর পূজা না না আমি এই মুহূর্তে যাব গণেশ তার কাছে গণেশ দা বলো ভগলে তোমার ইন্দুরগণ দিতে হবে দাদা নিয়ে যাও ভগলে ইন্দুরগণ বলো মা চন্দ্র ধর ভিক্ষা করে রেখে গেছে ওই পোড়ো মন্দিরে তোমরা এখান থেকে সরন গেলে ভিক্ষা তন্ডল হরণ করে নাও ও গো জননী তবে যা সময় দাও তোমার আচরণের ধনে করো মনে আশীর্বাদ এই মুহূর্তে চলে যাব চন্দ্র ধরে ভিক্ষা তন্ড আমি হরণ করে নিয়ে আইব মা सर्वधिताई सबरी काय गौरी नारायणी नमः नमः ओम शिवाय नमः ओम शिवाय सर्व मंगल मंगले सारी के सबरी के गौरी नारायणी नमः नमः ओम शिवाय नमः ओम शिवाय नमः ओम शिवाय नमः नमः भगवान ठाकुर इछड़े हमारी किसी दौर छिलो ना दया भाई शुद्ध तुम्हें हमारी क्षमा कर दिए दया भाई উপকার করলে উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না গো ভাই গরিব হলেও তোমরা মানো তোমাদের মধ্যে অনেক অনেক দয়া আছে অনেক মায়া আছে আমি তোমাদের কথা কোনোদিন ভুলবো না শুধু দয়া করে না আমার বোঝাটা তুলে দিয়ে যেও যাও হাই রে বিধি আচ্ছা ছেলে দেখো আজ কার কপালে কি লেখা আছে কেউ বলতে পারে না আজ রাজা হয়ে না রাজা হয়ে আজ পাগলের মতো জঙ্গলে জঙ্গলে ওকে কষ্ট করে খেতে হবে বেশ বেশ আমি কষ্ট করে খাবো দয়াময় আমি না আমি এই কষ্ট করে খাবো দয়াময় ও কষ্ট কাটে রাজা কষ্ট কাটে বনে বনে রাজা কষ্ট কাটে রে কষ্ট কাটে হে রাজা কষ্ট কাটে বনে বনে হে রাজা কষ্ট কাটে কষ্ট কাটে রাজা কষ্ট কাটে বনে বনে রাজা কষ্ট কাটে আরে
কষ্ট কাটে হে রাজা কষ্ট কাটে বনে বনে হে রাজা কষ্ট কাটে বেচে বেচে রাজা কষ্ট কাটে চন্দন কষ্ট হে রাজা দেখো কাটে আরে বেচে বেচে হে রাজা কষ্ট কাটে কষ্ট কাটে হে রাজা কষ্ট কাটে আরে বেচে বেচে রাজা কষ্ট কাটে চন্দন কষ্ট হে রাজা দেখে কাটে আরে বেচে বেচে হে রাজা কষ্ট কাটে চন্দন কষ্ট হে রাজা বোঝা বাঁধে আর কষ্ট কাটে সঙ্গ করে বাঝাবা দেবো হো রাজা বাঝাবা দেবো হো রাজা কষ্ট কাটে গো আমার কষ্ট কাটা হয়ে গেছে ভাই কত বড় বোঝা করেছি তাই রে ও পারবে না ও পারবে কত বড় বোঝা জীবনে পারবে এ ভাই আমরা বলছি পাগল কত বড় কাষ্টে বোঝা করে দেখ এই কাষ্ট করে দেখ কাষ্টে কি রকম কথা কান নাই বল তো চন্দন কাষ্ঠ দেবতাদের পূজায় লাগে বাবু আমার কাষ্ঠের পূজা তোমরা নিয়ে না আমাকে না আমাকে তুলে দাও পারবি না পারবো পারবো বাবু সব পারবো পারবি না আমি পারবো এইবার শুধু যাওয়ার সময় বলে দাও এই কাষ্ঠ আমি কোন বাজারে নিয়ে গেলে আমার কাষ্ঠের বোঝা বিক্রি হয়ে যাবে কিন্তু দয়া করে একবার বলে দাও তোমরা তোর বাজারে নিয়ে যেতে হবে না দেখ তোমাদের সামনে নগর ওই নগর নগর গেলে তোর কাষ্ঠ বিক্রয় হয়ে যাবে কি বললে ভাই আমি যদি এই কাষ্ঠ নিয়ে বাজারে যাই আমার নিয়ে বিক্রি দিতে হবে না এই নগরে নগরে যদি যাই তাহলে আমার কাষ্ঠের বোঝা বিক্রি হয়ে যাবে বেশ তোমরা এখন এসো যাও যাও বলো না বাবু কষ্ট নেবে কি বাবু আবার কষ্টের জন্য কোনো পয়সা করি লাগবে না আবার শুধু দুবুটো খেতে দেবে বাবু বলো না বাবু কষ্ট নেবে বাবু বলো না ও কষ্ট নেবে কষ্ট নেবে তোমরা কষ্ট নেবে দেবে না আমার পূজা না না আমি এই মুহূর্তে হনুমানকে ডেকে পাঠিয়ে দেবো প্রণাম হই জননী তোমার রঙের চরণে চরণে অসময় কেন স্মরণ করেছে মা আমার আমি তোমাকে এই জন্য স্মরণ করছি বাবা মা চন্দ্রধারের কষ্ট বুঝে নিক্ষেপ করো নদীর জলে ওগো চরণে চরণে এক এক করে চন্দ্রধারের সপ্তডিঙ্গা ডুবি করেছে কালিদহ মাঝি আবার বলছে জননী এই কষ্টের বোঝা নিক্ষেপ করতে হবে ওই যমুনার জলে মা বেশ জননী তবে যাওয়ার বেলা দাও তোমার আচরণের ধরে করো মরে আশীর্বাদ এই মুহূর্তে চলে যাওয়া ওই চন্দ্রধরের কষ্টের বোঝা নিক্ষেপ করব যমুনার জলে তোমরা কাষ্ঠ নেবে কাষ্ঠ নেবে তোমরা কাষ্ঠ নেবে